ভেজ কে খায়? প্লেটে খাও না, আমারটা কেন আমি তুমি ভেজ খাবে, আমি ননভেজ খাবো। আমি কেন ভেজ খাবো? হ্যাঁ, obviously. আমার প্লেট দিকে দিয়ে চিকেন খাবে। Chicken is only mine. পাইনাপেল আছে, পাইনাপেলটা ওকে দিয়ে দিই, চিকেনটা আমি খেয়ে নেবো। পাইনাপেল জানো, পাইনাপেল অনেক হেলদি খাবার, তোমার জন্য খাওয়া অনেক ভালো। পাইনাপেল চুপ করে খাও, যেটা চুপ করে খাও। চিকেন আমি পাইনাপেল কাট কি চিকেন কোথায় আছে? চিকেন কেকের মধ্যে তো চিকেন লাগবে। আবার সবাইতে চিকেন লাগবে। চিকেন ইজ অনলি মাইন। আমি থাকবো না।